হ্যালো, আসসালামু আলাইকুম। সকল পিক আপ ও ট্রাক ড্রাইভার ভাইদের জন্য একটা সংবাদ দিতেছি। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাশে এই যে ট্রাফিক পুলিশগুলো দাঁড়ায় আছে, এরা হুদাই গাড়ি ব্রেক কইরা 3,000 4,000 করে টাকা লইতেছে। এখানে আমাকে সামনের একটা গাড়ি ছিল, এই 1-2 হাত আগের থেকে গাড়ি ব্রেক দেওয়া, আমার গাড়িটা ব্রেক মারে নাই। গাড়িটার অবস্থা দেখেন কি অবস্থা ভাই। ওরা গাড়িটা হুদাই খানকির বলারা ব্রেক কইরা করে আমাকে অরানি করতেছে।